নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো একটা সিম্পল রেসিপি ট্যাংরা মাছ আর বেগুন দিয়ে। সেজন্য চলো বেগুন উঠিয়ে নিয়ে আসি। আমাদের গাছের বেগুন দেখো, খুব ছোট ছোট আর খুবই সুন্দর, খেতেও কিন্তু খুবই স্বাদ। তো এবার বেগুনটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। সঙ্গে আমি দুটো আলু নেব। এবার আমি শুকনো লঙ্কা আর জিরে বেটে নিলাম শিলপাটায়। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিই। এবার মাছ ভাজি হয়ে গেছে, সেই করে আবার সর্ষের তেল দিয়ে জিরে ফোড়নে দিয়ে পেঁয়াজ কুচি টমেটো একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেবো বেগুন আর আলু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে ভাজবো, কারণ বেগুনটা ভাজলে কিন্তু খেতেও খুব স্বাদ হয়। এবার দিয়ে দেবো জিরে আর লঙ্কা বাটা। এবার আরেকটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো সামান্য জল। এবার ভাজি হয়ে গেছে, অনেকটাই জল দেবো, যতটা লাগবে দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিলে কিন্তু খাবারের স্বাদটা অনেকটাই বেশি ভালো থাকে। তো এবার সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। মাছ দিয়ে আর একটু জাল দেবো ঢেকে দিয়ে। তো হয়ে গেছে আজকের রান্না। রেসিপিটা ভালো লাগলে কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর